হ্যালো এভরিওয়ান। তো আমি এই গরমে যে প্রোডাক্টটা রিভিউ শেয়ার করব সেটা হচ্ছে লাভ নেচারের এই যে নিম আর বেসিলের যে সোপ বার। তো এই গরমে ঘামাচির সমস্যা, র্যাশেস প্রবলেম সবারই হয় কম বেশি। তো বাচ্চা থেকে বড় এই সোপগুলো কিন্তু সবাই ইউজ করতে পারবে, ঠিক আছে। যেটা কিন্তু অ্যান্টিব্যাকটেরিয়াল নিম আর বেসিল। তো এটা কিন্তু ইউজ করলে চুলকানির প্রবলেম বা র্যাশেস প্রবলেম কিন্তু হবে না। এছাড়া এই গরমে সবাই কিন্তু ট্যালকম পাউডার ইউজ করে কম বেশি। তো এই ট্যালকম পাউডার যেটা কুলিং ডিলাইট একটা ফ্লোরার বুম, তো এগুলো ইউজ করো, খুবই ভালো বেনিফিট পাবে এবং এগুলোর স্মেলগুলোও দারুণ। তো অবশ্যই এই সোপ আর এই ট্যালকম পাউডার কেউ কিন্তু মিস করো না এই গরমে।